হ্যালো বন্ধুরা, ফাল্গুনির রান্নাঘরে একটা নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে আমি চটজলদি বানিয়ে ফেলা যায় এরকম ধরনের একটা জলখাবার করে দেখাবো। খেতে অসাধারণ স্বাদের হয়, তাছাড়াও খুবই কম সময়ের মধ্যে আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। আশা করব আজকের এই জলখাবার রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। এর জন্য আজকে আমি প্রথমেই প্রধান উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি স্লাইস ব্রেড। এখানে আমি এই সাদা ব্রেডটা ইউজ করছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেড দিয়েও সেম রেসিপিটা করতে পারেন। তো ছোট যে ব্রেডগুলো হয় সেই ছোট প্যাকেটটাই আমি নিয়ে নিয়েছি। পুরো প্যাকেটটা ধরে আমি এক এক করে এরকম ব্রেডগুলো এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি লাল লাল করিনি, তো পুরো প্যাকেটটাই আমি সেমভাবে ভেজে নিয়েছি। আর এরকম ভাজার পরে ব্রেডগুলো এরকম একটা চাকু দিয়ে আমি এক একটা স্লাইস ব্রেড এরকম 9 টুকরো করে কেটে নিয়েছি। তো পুরো প্যাকেটের ব্রেডটা কেটে আমার এতটা পরিমাণ ব্রেড হয়েছে। এইগুলোকে আমি সাইডে সরিয়ে রাখছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সাদা তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ জিরে আর হাফ চামচ কালো সর্ষে। এইটা আমি ছোট চামচের হাফ চামচ করে অ্যাড করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি 15-20টা কারি পাতা। কারি পাতাটা দেওয়ার পরপরই এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু মিনিট খানিক ভাজা ভাজা করে নেব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4 কোয়া রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি, দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করা আদা আর 2টো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যে যতটা পছন্দ করেন ততটা পরিমাণ ঝাল অ্যাড করতে পারেন। তো এখানে এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি। এই জলখাবারটা বাচ্চাদের জন্য স্পেশালি করলে আপনারা কাঁচা লঙ্কার পরিবর্তে শুধু গোলমরিচ গুঁড়ো দিয়েও করে ফেলতে পারেন। এই পর্যায়ে খুবই সামান্য পরিমাণ নুন আমি অ্যাড করছি। নুনটা সামান্যই দিচ্ছি, পরবর্তীকালে যদি লাগে আমি তাহলে অ্যাড করে নেব। তো নুনটা দিয়ে আমি সমস্ত উপকরণগুলো একটু নেড়ে চেড়ে স্লাইস ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। তো ব্রেডগুলো পুরোটা একবারে দিইনি, সামান্য দিয়ে আমি মশলাগুলোর সঙ্গে নেড়ে চেড়ে বাকি ব্রেডগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। এবার ব্রেডগুলো ভালো মতো আমি মশলাটার সঙ্গে নেড়ে চেড়ে নেব। এই জলখাবারটা যথেষ্ট হেলদি, তাছাড়াও খেতেও কিন্তু টেস্টি। বাচ্চা বড় নির্বিশেষে সবাই মজা সহকারে খাবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই। এই টক দইটা আমার ঘরেই পাতা ছিল। তো টক দইটা আমি যখন ঘন অংশটা তুলেছি তার সাথে কিছু জলজলে অংশটাও তুলে নিয়েছি, যাতে এই ব্রেডটার মধ্যে এক্সট্রা কোনো জল আমার অ্যাড করতে না হয়। তো আমি এটাকে প্রায় মিনিট 2-3 জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ফিরে এলাম 3 মিনিট বাদে। গ্যাসটাকে কিন্তু আমি লো ফ্লেমে দিয়েই আমি টক দইটা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার এটা আমার হয়ে গেছে। আমি উপরে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব আজকের এই জলখাবারটা। আশা করব বন্ধুরা আমার আজকের এই জলখাবার রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর তার সাথে এইভাবেই আপনারা আমার সঙ্গে থাকবেন। এতক্ষণ ধরে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।